অন্ধকার চুঁয়ে পড়া গলির রোয়াকে ছিল রাশিকৃত স্বপ্ন, আর ছিল চিনে বাদামের কাগজে ঠোঙায় অমলিন যুগান্তর। লাল মেঝেওয়ালা অশীতিপর বারান্দায় অবিন্যস্ত শিকড়, দীর্ণতার নির্মম ইতিহাস, তবু আজও কাঁথা কাজে সাজানো আকাশ, উদাসীন বিস্তৃত দালান, বিসমিল্লা আলাপে প্রাণের পরশে যেন শরৎ বোধন, কাঠাময় একনিষ্ঠ চক্ষুদান, আবারও সাবেকিয়ানায় সমুজ্জ্বল বেনজির ঝাড়বাতি, বেলজিয়াম গ্লাসে সহস্র উদ্বায়ী অতীত, যেন এক মুঠো বনে দিয়ানা বেঁচে থাকে আঁচলের চাবির গিঁঠে। অন্ধকার চুঁয়ে পড়া গলির আনাচে চিরায়ত বাগবাজার বাহিরি টলা আটচালা হয়ে উত্তর কলকাতায়। ছোট্ট লেখা, ভীষণ সময় উপযোগী, ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। আজ ঠিক 120 দিন পরে বাড়ি ফিরল বিনীতা। ছোট্ট ছেলে টুবান তখনও ঘুমে কাদা, বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে অনেক দিন পরে ঘরে পরা জামাটা গায়ে দিয়ে বসল। আহ, কি আরাম! ঘরে পরা জামাটা আজ বেনারসি শাড়ির থেকেও দামি লাগছে। কতদিন পরে মাস্ক ছাড়া নিঃশ্বাস নিচ্ছে বিনি। টুবান ঘুম থেকে উঠে পড়েছে, দৌড়ে এসে জড়িয়ে ধরেছে মাকে। মা, তুমি এতদিন কোথায় ছিলে? যুদ্ধ করছিলাম সোনা। তাই? বন্দুক নিয়ে? না, অক্সিজেন সিলিন্ডার নিয়ে। অবাক হয়ে তাকিয়ে থাকে টুবান। মার কথা বিশ্বাস হচ্ছে না। সে বলে, মা, তুমি অনেক মানুষ মেরেছ। না বাবা, অনেক মানুষকে বাঁচিয়েছি। টুবান আরো অবাক, ও মা, তাহলে যুদ্ধতে কাকে মারলে? তাকে মারলাম যে মানুষগুলোকে মারছিল। তারা কি আমাদের অনেক বড় শত্রু? হ্যাঁ বাবা, তারা যে পৃথিবীর শত্রু। তারা আর আসবে না? না, আমরা সকলে মিলে যুদ্ধ করেছি, সারা পৃথিবী থেকে তাদের তাড়িয়েছি। ও, তাই বুঝি আমরা এতদিন ঘরে বন্দী হয়েছিলাম? হ্যাঁ সোনা, তাহলে এবার আমরা আবার ঘর থেকে বেরোতে পারবো, আবার আমি স্কুলে যেতে পারবো, আবার রিকি বনি ওদের সাথে পার্কে খেলতে যাব। বিনীতা ছেলের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ যাবে। অবশেষে এলো নতুন সূর্যের ভোর, পৃথিবীর মানুষ সকলে ঘর ছেড়ে একসাথে আকাশের তলায় এসে দাঁড়ালো। সবুজ ঘাসে একসাথে পায়ে পা মিলিয়ে হাঁটলো অনেক দিন পর। গড়ের মাঠে, ব্রিগেডে, রেড রোডে, মিলেনিয়াম পার্কে, নন্দনে, লেকে, পার্ক স্ট্রিটে, একাডেমিতে, রবীন্দ্র সদনে, যুব ভারতী ক্রীড়াঙ্গনে, ইডেন গার্ডেন্সে, একে অপরের হাতে হাত রেখে বলতে পারলো, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। থ্যাংক ইউ। সম্পর্ক। তোমার সাথে কেটে গেল অনেক দিন, তোমাদের সাথে কাটিয়ে দিলাম অনেক বছর, তোমার সাথে পাড়ি দিলাম অনেকটা সময়। ফিরে তাকাতেই মনে হয় এ তো সেদিনকার কথা, যেন কয়েকটা অপরিণত স্বপ্ন, অঙ্গীকার বাঁধন ছেঁড়া অনুভব উঁকি দেয় পর্দার আড়ালে অন্ধকারে। কিছু তো বদলায়নি, পুরনো হয়নি কিছুই। আমার বয়স হয়েছে ঠিকই, তবু আজও আমার স্বপ্নের শৈশব ছুঁয়ে আছে বকুল গন্ধ, শিশিরের নরম শব্দে শিউলি সকাল। বহু পুরনো কয়েকটা ছবি প্রতিনিয়তই নতুন সাজে তুলির টানে ধরা দেয়। তোমার সাথে কেটে গেল অনেক বছর, তোমার সাথে পাড়ি দিলাম অনেকটা সময়।
আজও আমার বলার মতো অজস্র না বলা কথা অগণন নক্ষত্রের মতো ছেয়ে আছে আমার আকাশ। আজও আমি আছি অনাবিল ঝিনুকের মতো সমুদ্র শরীরে প্রাত্যহিকতায়। আমি আছি তোমার সাথে সহস্র মানুষের ভিড়ে জীবনে মরণে ভালোবাসায়। এভাবেই কেটে গেল অনেকটা সময়, এভাবেই কেটে গেল অনেক বছর। ভালো থেকো, বাঁচিয়ে রেখো সম্পর্ক।